एक बात बताओ, सुनाइए। ना तुम सुंदर हो ना तुम हॉट हो, पर इतना सारा एटीट्यूड लाती कहाँ से हो? ये उनसे पूछिए जो हमारे सपने देखते हैं। মাই ডিয়ার, তোমারে দেখলে মুখ দিয়ে আমার একটা কথাই বাইর হয়। ওয়ান্স আপন এ টাইম, একটা সময় ছিল যখন মেয়েরা নিজেদের অঙ্গ ঢাকার জন্য এইসব জামা পরতো, আর এখন মেয়েরা নিজেদের অঙ্গ ঢাকার জন্য এইসব জামা পরে। লাগে না ভালা, সোফি আমার রাইতের ঘুম করে দিছে ভালা ফালা। বাজার রেবাসাল বাদ দিয়ে চলো ভিডিও করি শুরু। সো লেটস বিগিন। এক সময় নায়িকা হইতে গেলে লাগতো যোগ্যতা, আর এখন লাগে। এই তোমার টিকটক আইডি আছে? হ্যাঁ আছে। এই তোমার স্ন্যাক ভিডিও আইডি আছে? তোমার ইনস্টাগ্রাম ফালতু মার্ক আইডি আছে? হ্যাঁ আছে। তো এই তিনটি রাষ্ট্রীয় যোগ্যতা ছাড়া তোমার নায়িকা বানানো হবে না। তুমি যতই সেক্সি হয়ে থাকো না কেন, তুমি দেখতে সুন্দর, তোমার ইনস্টাগ্রামে 4 মিলিয়ন ফলোয়ার, তো কি হয়েছে? তুমি আমার কাছে অলওয়েজ সেক্সি। আর আজকে একে নিয়ে আমরা খেলবো। রিল্যাক্স, সি ইউ নট ফর মাইন্ড। 1000 টাকা দামে জামা পরে কি লাভ যদি 40 টাকা দামে সেইটা দেখা যায়। এত মোটা কোমর নিয়ে বলতেছে চিকনি কামার, আয় হায়। ভালো লাগছে, এরকম আরো চিকনি কামড় দেখতে চাই। এইসব কি ভাই? মামনি তুমি কি উঠে পড়ে লেগেছো যে ছেলেদের হস্তমৈথুন করিয়ে ছাড়বে? ওয়েট ব্রো, একটু আসি, 1 মিনিট। এইসব দেখার জন্য কি আমি বাচ্চা ছিলাম? যাই হোক, ভালো লাগছে ভিডিওটা। পৃথিবীতে নোংরামির শেষ নেই। অসভ্য ওগো, এইসব আমার একদম ভাল লাগে না, ভাল লাগে না, একদম ভাল লাগে না। ছি, এইরকম ড্যান্স তোমার দ্বারাই সম্ভব। না, তোমার কোনো ফিলিংস নেই, শুধু আমার আছে তোমার দুবার করে দেখার, মানে প্রথমবার দেখার, তারপরে আরেকবার দেখার, তাই বললাম দুবার করে দেখার। বুঝলাম তুমি উপরের ফিতা বাহির করে দেখাও, নিচের ফিতা বাহির করে দেখানো কি আজকালকার ফ্যাশন হয়ে দাঁড়াইছে নাকি? আমি কিছু দেখি নাই বিহারি ভাই, আপনি কিছু দেখছেন নাকি? না, আমিও দেখি নাই, আমার শরম করে। একদম আমার মনের মতো পোস্ট, লাভ ইউ সোফিয়া। মেয়ে একদম সলিড সেক্সি। বল তুই কি করে রাতে ছেলেরা ঘুমাবে? এই তোমাদের মতো মেয়েদের জন্য আজকে আমার মতো ছেলেরা নষ্ট। না, নষ্ট না, ঠিকই আছে, ভাল লাগে বিষয়টা। বুঝলাম না কিছু, কোথায় থেকে কি হয়ে গেল। বাস, অনেক হয়েছে, আমার এখন যাইতে হবে, ছোট প্ল্যান গুলো গালি শিখাইতে হইব। যাওয়ার আগে একটা কথা, সামনে যে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে ওটার মধ্যে ক্লিক হওয়া চাই। যেমনি মন চাই তেমনি করো, লার দিয়ে মারো আর তোমার লার্ন দিয়ে মারো, আমার কিছু যায় আসে না, কিন্তু ওটা ক্লিক হওয়া যায়। যাই, তারপরে এসে তোমাদের গালি শিখামো। রেডি থাইকো নেক্সট ভিডিওতে।